আমার ছোট্ট সোনা দাদু ভাই আর দিদু ভাইরা আজকে তোমাদের একটা মজার কবিতা বলবো। কবিতাটার নাম কি জানো? জুতা আবিষ্কার। আর কবিতাটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শোনো কবিতাটা, ভালো লাগবে, দেখো। কহিলা হবু, শুনো গো গবুরায়, কালীকে আমি ভেবেছি সারা রাত্র। মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লহ বাটি, রাজার কাছে কিছুই নাহি দৃষ্টি। আমার মাটি লাগায় মোড়ে মাটি, রাজ্যে মোর এগিয়ে অনাসৃষ্টি। শীঘ্র এর করিবে প্রতিকার, নহিলে কারো রক্ষা নাহি আর। শুনিয়া গবু ভাবিয়া হলো খুন, দারুণ ত্রাসে ঘর্ম বহে গাত্রে। পণ্ডিতের হইল মুখ চুন, পাত্র দেন নিদ্রা নাহি রাত্রে। রান্নাঘরে নাহি কোচরে হাঁড়ি, কান্নাকাটি পড়িল বাড়ির মধ্যে। অশ্রু জলে ভাসায় পাকা দাড়ি, কহিলা গবু হবুর পাদপদ্মে। যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়। শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় কর ধুলি, ভাবিও পরে পদধূলির তত্ত্ব। ধুলা অভাবে না পেলে পদধূলা, তোমরা সবে মাহিনে খাও মিথ্যে। কেন বা তবে পুষিনু এতগুলা, উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্যে। আগের কাজ আগে তো তুমি সারো, পরের কথা ভাবিও পরে আরো। আধার দেখে রাজার কথা শুনি, যতন ভরে আনিল তবে মন্ত্রী। যেখানেই যত আছিল জ্ঞানীগুণী, দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী। বসিল সবে চশমা চোখে আঁটি, ফুরায় গেল 19 পিপে নস্য। অনেক ভেবে কহিল, গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য। কহিল রাজা, তাই যদি না হবে, পণ্ডিতেরা রয়েছে কেন তবে। সকলে মিলে যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা 17.5 লক্ষ। ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ। ধুলায় কেহ মেলিতে নারে চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য। ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হলো উজ্জ। কহিল রাজা, করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক, মশক কাঁখে 21 লাখ ভিস্তি। পুকুরে বিলে রহিল শুধু পাঁক, নদীর জলে নাহিকো চলে কিস্তি। জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাঁকের তলে মজিল বেচা কেনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কহিল রাজা, এমনি সব গাধা, ধুলারে মারি করিয়া দিল কাদা। আবার সবে ডাকিল পরামর্শে, বসিল পুনঃ যতেক গুণবন্ত। ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে, ধুলার হায় নাহিকো পায়ে অন্ত। কহিল, মহি মাদুর দিয়ে ঢাকো, ফরাসপাতি করিব ধুলা বন্ধ। কহিল কেহ, রাজারই ঘরে রাখো, কোথাও যেন না থাকে কোনো রন্ধ্র। ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায়ে ধুলা তো লাগে না। কহিল রাজা, সে কথা বড় খাঁটি, কিন্তু মোর হতেছে মনে সন্দেহ। মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। কহিল সবে, চামারে তবে ডাকি, চর্ম দিয়া মুড়িয়া দাও পৃথ্বী। ধুলিন মহি ঝুলিন মাঝে ঢাকি, মহিপতির রহিবে মহাকীর্তি। কহিল সবে, হবে সে অবহেলে, যোগ্য মতো চামার যদি মেলে। রাজার চর ধাইল হেথা হোথা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম। যোগ্য মতো চামার নাহি কোথা, নামিলে তত উচিত মতো চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে, ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাহে মানুষ সবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাকো, তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে। কহিল রাজা, এত কি হবে সিধে, ভাবিয়া মোল সকল দেশ শুদ্ধ। মন্ত্রী কহে, ব্যাটারে শুল বিঁধে কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ। রাজার পদচর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদপান্তে। মন্ত্রী কহে, আমারও ছিল মনে, কেমনে ব্যাটা পড়েছে সেটা জানতে। সেদিন হতে চলিল জুতো পরা, বাঁচিল গবু রক্ষা পেল ধরা। বুঝলে কবিতাটা কি সুন্দর না? হ্যাঁ, এটা একটা জুতো আবিষ্কারের একটা কবিতা।
যদিও এভাবে জুতো আবিষ্কার হয়নি, এটা কবি নিজে কল্পনা করেছেন। হ্যাঁ, দেখলে তো কত বড় বড় লোক, তারা কত কিছু ভাবলো, কিন্তু কিচ্ছু হলো না। একটা বৃদ্ধ চর্মকার, সেই কিন্তু বলে দিতে পারলো কিভাবে পৃথিবীর ধুলো ঢাকা যাবে। যদি নিজের চরণ ঢাকা চায় তাহলেই আর ধুলো তার পায়ে লাগবে না। তাহলে বুঝতে পারলে? হ্যাঁ, ভালো করে শুনে নিও তো কবিতাটা, বেশ ভালো লাগবে। ঠিক আছে, আসছি।